আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে খুবই মন চেয়েছিল যে পিৎজা খাবো। তো পিৎজা যেই মন চাওয়া সেই কাজ। তো পিৎজা বাইরে থেকে কিনে নিয়ে আসলাম। তো এই বাহির থেকে কিনে নিয়ে এসে এখানে দেখতেই পাচ্ছেন রেডিমেড পিৎজা। এগুলো জাস্ট ওভেনে গরম করব আর ঢপ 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 করে খাবো। তো এগুলো বের করে নিচ্ছি। দেখতেই তো খুবই ইয়াম্মি লাগছিল। মনে হচ্ছিল এমনি ধরে খেয়ে ফেলি, কিন্তু এমনি ধরে তো খাওয়া যাবে না। ওভেনও ছিল, আমরা ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম। তো ওভেনটা একটু পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর এখানে ৮ পিস পিৎজা ছিল। তো আমি এখানে পিৎজার প্যাকেটগুলোকে ভালো মতো কেটে একটা একটা করে বের করব। তো প্রিপারেশন নিচ্ছি পিৎজার প্যাকেটগুলো কাটার। যেই না কাঁচি দিয়ে কাটতেছি, দেখা যাচ্ছে যে পিৎজার যে একটা স্মেল আসতেছিল, আহা হা হা, এত মজা লাগছিল, মনে হচ্ছে যে খেয়েই ফেলে। তো আমি খুব সাবধানে বের করে নিচ্ছি যেন এটা মানে ছিঁড়ে ছুঁড়ে না যায়। দেখতে পাচ্ছেন সেটা চিজ, মজারেলা চিজ, মাংসগুলা কি যে লাগতেছে, ইয়াম্মি লোক ইয়াম্মি লোক। তা আমি এগুলোকে এখন ওভেনে ঢুকিয়ে নিব। আর নিচে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে হিটার। তো যাই হোক, আমি এখন এগুলোকে ভাবলাম যে এমনি রেখে দিই। তারপরে পরবর্তীতে আবার কিন্তু আর একটা প্লেটে রেখেছিলাম, কিন্তু এটা আর দেখাইনি। তো আপনারা দেখতে পারবেন যখন এটা ঘুরবে প্লেটের মধ্যে, দেখা যাবে যে আমি একটা হোয়াইট একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম। তো আমি এটা ১ মিনিটের জন্য দিয়ে দিয়েছি। আসলে এটা মাইক্রোওয়েভ আমার এতটা ব্যবহার করা হয়নি। আমার যেগুলো রেগুলার ওভেন ওগুলো ব্যবহার করা হয়েছিল। সেজন্য মাইক্রোওয়েভ সম্পর্কে এত জানতাম না। তো এটা আমার ফার্স্ট মানে এক্সপেরিয়েন্স। তো এই যে দেখেন ঘুরতেছে, আমার তো মন খুবই ফুরফুরে হচ্ছিল যে আমি তো পিৎজা খাবো কিছুক্ষণ পরেই। অপেক্ষা যেন আর সইছে রই না। মানে কখন এটা বন্ধ হবে আর কখন আমি খাবো। তো আমি এখানে তাকায় তাকায় দেখতেছি যে এটা কীরকম হচ্ছে, কিভাবে হচ্ছে। মানে খুবই মজা লাগতেছিল। তো এই যে হয়ে গেছে। তা আমি এটাকে কাটতে গিয়ে দেখি যে হচ্ছেই না এক হাতে। তো আমি মোবাইলটাকে এক পাশে রেখে এই তো আমি এটাকে ভালো মতো হাত দিয়ে ধরে কেটে নিচ্ছি কাটার দিয়ে, পিৎজা কাটার দিয়ে। তো এই তো কেটে ফেলেছি। তো আমরা হচ্ছে ৮ জন। ৮ জন আমরা এটা ২ ভাগ করেছি। এখানে আমি ৪ ভাগ করে ফেলেছি ভুলে। তারপর মনে হলো যে কী রে, আরে ওটা অর্ধেকটা করলেই তো হতো। যেহেতু ওখানে আমি ৬টা করেছি, তো ভাগ করলেই তো দেখা যায় যে ৮টা হবে। তো এই তো, আর এই যে দেখতে পাচ্ছেন মোজারেলা চিজের জাদু, জাদু। দেখতে পাচ্ছেন? এই যে দেখেন ওঠাচ্ছি। এই যে আমি এখন এখান থেকে উঠাবো আর মোজারেলা চিজের জাদুগুলা দেখতে পারবেন না। তো আমি মাংসের সাইডটা এরকম উঠাই দেখাচ্ছি। এই যে দেখেন কতটা ইয়াম্মি লুকিং হয়েছে। আমি তো মনে হচ্ছে যে আমি কখন ক্যামেরা করবো আর কখন খাবো। ক্যামেরাটা থুয়ে যদি খেতাম, কিন্তু আপনাদের সাথে না শেয়ার করলে কি হয়? আপনাদের সাথে শেয়ারটা করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি। আমি তো ক্যামেরাটা বন্ধ করেই ভাবতেছি যে খেয়ে নেব। তো আল্লাহ হাফেজ।